তাই না? এটা ম্যাকরেল, এর পাশে ভোলা ভেটকি আর বিভিন্ন ধরনের মাছ আছে, পমফ্লেট, চিংড়ি দেখতে পাচ্ছ, বিভিন্ন ধরনের চিংড়ি, ক্র্যাবস আছে। এটা কি মাছ আছে? এটা লাল রঙের রানী ভেটকি নাম, এটা মদন মোহন রানী ভেটকি। এখানে দেখতে পাচ্ছ ক্র্যাব করা আছে, আমরা একখানা দিয়েছি অলরেডি, মাছটা প্রিপারেশন হচ্ছে, প্রিপারেশনটা দেখাচ্ছি। দেখো প্রিপারেশন আছে, ম্যাকরেল দিয়েছি আমরা করতে, এটা ম্যাকরেল বলে তাই তো? ম্যাকরেল করছেন উনি, প্রিপারেশনটা করছেন, ওটা কাঁচা দিয়ে দিয়েছি, প্রিপারেশনটা দেখতে পাচ্ছ। এই যে কাটা রেডি হয়ে গেছে, কেটে দিয়েছে সুন্দর, বিচের মধ্যে চলে আসবে। এখানে মাছ ভাজার দোকান, ভালো করে ধুয়ে করছে, দেখো দেখাচ্ছি।